আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম, এসপি ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি মেহেরবান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর একটা বিজ্ঞানার পিসি বিল করলাম শারজিলের জন্য। শারজিল আসছেন উত্তরা থেকে, ও কিন্তু 9-এ পড়ে, ছোট মানুষ। ইনশাল্লাহ এখন বিজ্ঞানের একটা পিসি নিল, পরবর্তীতে ইনশাল্লাহ ও ভালো রেজাল্ট করলে ভালো একটা পিসি নেবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকেই। চলুন দেখে নিই কী দিয়ে শারজিল কী কম্পোনেন্ট দিয়ে আমাদের কাছ থেকে পিসিটা বিল করলেন। প্রথমে এদিকে এসো, মাদারবোর্ড হিসেবে নিয়েছেন বেসিক 110-এর একটা মাদারবোর্ড। এখানে প্রসেসর হিসেবে নিয়েছেন i5 6 জেনের প্রসেসর এবং 6500 মডেলের প্রসেসর, এবং এটা জানেন 4 কোর 4 থ্রেড এবং 6 এমবি ক্যাশের প্রসেসর। এখানে এইচডি গ্রাফিক্স 530 আছে। এখানে র্যাম হিসেবে নিয়েছেন HyperX এর DDR4 8GB 2663 মেগাহার্টজের 3 বছর ওয়ারেন্টি সহ একটি র্যাম। এবং আপনারা মাউস কিবোর্ড হিসেবে দেখতে পাচ্ছেন এখানে NJ ব্যান্ডের একটা হোয়াইট একটি মাউস এবং একটা কিবোর্ড নিয়েছেন। এখানে মনিটর হিসেবে নিয়েছেন পিসি পাওয়ারের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর এবং 120 sRGB'র একটা মনিটর 100 হার্টজের। এবং এখানে স্টোরেজ হিসেবে নিয়েছেন দাহুয়া ব্যান্ডের 256GB একটা M.2 NVMe। আর কম্পিউটার কেস হিসেবে নিয়েছেন পিসি পাওয়ারের 20450 মডেল একটি সুন্দর একটা কম্পিউটার কেস। চলুন দেখে নি সাজিলের সাথে একটু কথা বলি। সাজিল, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তুমি যে পিসিটা আমাদের কাছ থেকে বিল করলে, আসলে মূলত এদিকে সামনের দিকে লক্ষ্য রাখো। জি, জি। আসলে পিসিটা মূলত কি কাজের জন্য তুমি বিল করলে আমাদের কাছ থেকে? মেইনলি গেমিং এর জন্য আর কি। আসলে এই পিসি দিয়ে বিগিনার পিসি দিয়ে আমি কিন্তু ওদের কাজ শেখার জন্য পিসি দিছি। আসলে গেম কতটুকু খেলতে পারবে i5 6 জেন দিয়ে এটা বলার অবকাশ নাই। না অত আবার এই যে হার্ড গেম না। এখন আমি বলি যে হয়তো তোমার আব্বু আম্মু আসছে, জি, জি। ঠিক আছে, জি। আমি বলবো যে গেমের দিকে মনোনিবেশ করো না, কাজের দিকে মনোনিবেশ করো। জি, এই কাজ ইনশাআল্লাহ। এই পিসিটাকে তুমি মানে গেমের জিনিস না বানিয়ে একটা অ্যাসেট বানিয়ে ফেলো। অর্থাৎ এইটা দিয়ে তুমি অনলাইনে কাজগুলো শেখো। এবং সামনে তোমার আব্বার সাথে আমার কথা হলো, ওনার সাথে কথা বলে আমার ভালো লাগলো। উনি বলছে তুমি এসএসসি পরীক্ষা পাস করলে সুন্দর একটা, আমরা যেমন আপডেট একটা পিসি বিল্ড করি অনেক দামের ইনভেস্টমেন্ট দিয়ে, জি, জি। ইনশাল্লাহ অমন একটা পিসি তোমাকে বিল্ড করে দেবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকেই। আর তুমি আমাকে কথা দাও, ঠিক মতো লেখাপড়া করবা তো, জি, আঙ্কেল। রেজাল্ট ভালো করবা তো? ইনশাআল্লাহ, জি। এটা কিন্তু ভিডিও হয়ে থাকছে, ঠিক আছে? হ্যাঁ। এটা প্রুফ রাখলাম এই জন্য যে ভাইয়ের কথার জন্য আমি এই ভিডিওটা করলাম ইনশাল্লাহ। জি। আর তুমি ঠিক মতো লেখাপড়া করো। আর শারজিল এবং আমার ভাই এবং আমার আপাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কাছ থেকে বিজ্ঞানের একটা পিসি বিল্ড করার জন্য। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই কম্পিউটার কেসটাও আসলে পিসির সাথে যায় না। এটা অনেক সুন্দর একটা কম্পিউটার কেস। এটা কিন্তু 8GB কালার চেঞ্জিং একটা কেস। পরবর্তীতে কিন্তু ATX বোর্ড অথবা গ্রাফিক্স কার্ড অনায়াসে লাগাতে পারবে। শারজিল এবং শারজিলের আব্বুকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কাছ থেকে সুন্দর একটা বিজ্ঞানের পিসি বিল্ড করার জন্য।